আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আবারও চলে আসছি এক মিরপুর 1 নম্বর পাখির হাটে। আমি মোর্শেদ, আমার চ্যানেল মোর্শেদ এন্ড পেজ। সবাই একটু কষ্ট করে সাবস্ক্রাইব করবেন। আজকের হাটে কি কি পাখি এসেছে এবং পাখির কেমন দাম যাচ্ছে সেই সম্পর্কে আপনাদের আইডিয়া দিব। আজ শুক্রবার 1 সেপ্টেম্বর মিরপুর 1 নম্বর পাখির হাট থেকে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও দেখাবো। তার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা কষ্ট করে আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন দেরি না করে ভিডিও শুরু করা যাক। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রতন ভাই। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি? জি ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো। আজকে দর্শকদের জন্য আমাদের জন্য আসলে কি কি পাখি নিয়ে আসছেন একটু দাম সম্পর্কে আমাদের আইডিয়া দেন। এই আমরা এই পাশ থেকে শুরু করে এখানে আছে অ্যালবিনো রিংনেক। জি, এটা ডিম বাচ্চা করা পাখি, ডিম বাচ্চা রানী কনফার্ম ব্রিডিং পেয়ার। জি, আবার এই শীতের মধ্যে আবার ব্রিডে দেওয়া যাবে। আচ্ছা, এটা আমরা দাম দেব 40,000 টাকা। 40,000 কিছু কম রাখা যাবে রতন ভাই? আলোচনা সাপেক্ষে কিছুটা। অনেকেই বলে যে রতন ভাই পাখিগুলো অনেক সুন্দর, কিন্তু দামটা যদি একটু ছেড়ে দেয় আমরা নিতে পারি না। আমরা তো গত সপ্তাহে 2 জোড়া বিক্রি করলাম, সাদামটা খুব সুন্দর, মানে ফ্রেশ। মানুষ সন্তুষ্ট, দাম একটু বেশি হইলেও সুস্থ পাখি মানুষ দাম থাকে না। আচ্ছা, মানে অনেকে রিংনেক অনেক পছন্দ করে। হ্যাঁ, এই পাশে আছে টার্কিশ ব্লু রিংনেক প্যারট। একদম খুব সুস্থ সবল পাখি, মাশাআল্লাহ, অনেক সুন্দর, বড় সাইজ এবং ফুল এটা ব্রিড করে না আগে, এবার প্রথম ব্রিড। অনেক বড় সাইজ, আমি দেখাই লেজ সহকারে খুব সুন্দর বিশাল বড় পাখি। এটা কত পড়বে? এটা 35,000 টাকা। 35 পড়বে না? কিছু কম রাখেন কিন্তু রতন ভাই। আচ্ছা, ফোন দিলে আলোচনা সাপেক্ষে কম রাখবো। এখানে আছে জান্ডিয়ার কুনুর। এটা মাস্টার ব্রিডিং পেয়ার, এটা 4 বছর বয়স। ডিম বাচ্চা করছে আগে, ডিম বাচ্চা। এটা দাম যাচ্ছে আমরা 36,000 টাকা। 36? হ্যাঁ, এটা একদম রানিং তো, ডিম বাচ্চা করা। একবার ডিম বাচ্চা করা, এটা নিয়ে আর কোনো ভয় নেই, যারা নিতে চায় ডিম বাচ্চা করাতে পারবে। বাম পাশে আছে আপনার ওই অ্যালবিনো পাইট, যেটা সাদার মধ্যে ডমিনেন্ট পাইট, ডানার উপরে হলুদ আছে। এটা হচ্ছে মেল, এটা মেল। আর পাশে যেটা যে ক্রিমিনো রেড আই, এটা হচ্ছে ফিমেল। এটা সাইজ কিন্তু বড়, ভালো পাখি, অনেক বড় সাইজ। আমি লেজ ভাঁজ হয়ে আছে, লেজ ভাঁজ হয়ে আছে খাঁচার মধ্যে। খাঁচার মধ্যে আসতেছে। এটার দামটা আছে আমরা 40,000 টাকা। 40,000 পড়বে। আর নিচে আছে আপনার সেমি অ্যাডাল্ট ককরেল আছে, লুটিনো ককরেল, লোকাল ব্রিড। 6 থেকে 7 মাস বয়স। এগুলোর দামটা আছে জোড়া 6,000 টাকা করে। 6,000 করে পড়বে। এখানে সেম প্রাইজের, সেম ইজ, সেম প্রাইজের, সেম ইজ 6,000 টাকা করে পড়বে। হ্যাঁ, এই পাশে আছে আপনার একটা জোড়া ককটাইল। জি, এই হোয়াইট ফেস পার্ল, যেটা এটা ফিমেল। আচ্ছা, আর অ্যালবিনো রেড আই, এটা হচ্ছে মেল। রেড আই, হ্যাঁ। এমনি তো দাম চাই আপনার 8,900, এটা ফিক্স 7,000 টাকা রাখতে পারবো। একদম রানিং? হ্যাঁ, রানিং না, এটা সেমি অ্যাডাল্ট। সেমি অ্যাডাল্ট, আচ্ছা। হ্যাঁ, আর এখানে লুটিনো আছে, এটা 8 মাস বয়স চলতেছে, এটা 6,000 টাকা পড়বে। 6,000 টাকা পড়বে। আচ্ছা, গ্রিন চিক কুনুর আছে, মেল ফিমেল কনফার্ম, বয়স 7 মাস। এটা 8,000 চাই, ফিক্স 7,500 রাখতে পারবো। 7,500 রাখা যাবে। এখানে আছে আপনার পাইনাপেল কোনোর ফিমেল আর গ্রিন চিক মেল। এটা কত পড়বে? এটাও 7,500 টাকা পড়বে। আর অনেকগুলো ছিল, এগুলো বিক্রি হয়ে গেছে। এগুলো হ্যাঁ, খাঁচা খালি হয়েছে সকাল। এখানে একটা একটা লুটিনো একটা বাজরিকা আছে, জাপানি ইংলিশ বাজরিকা। আচ্ছা, এটা কত পড়বে ইংলিশ? এটা 2500 টাকা চাই। ইংলিশ বাজার ফুল অ্যাডাল্ট, এটা বয়স 1.5 বছর। 1.5 বছর না? এটাই, হ্যাঁ এটাই একদম ব্রিডিং এ দেওয়া যাবে। ব্রিডিং এ দেওয়া যাবে। এই ছিল রতন ভাই সেটআপের বাকি। রতন ভাই, আপনার নাম্বার, লোকেশনটা শেয়ার করুন। আমার কন্টাক্ট নাম্বার 083 আচ্ছা 9790-161। আর আমার লোকেশন পুরান ঢাকা, নারিন্দা। পুরান ঢাকা। আপনার পেজটা দিয়ে দিই। পেজ আছে প্যারট বার্ডস এভিয়ারি। এবং আমার মোবাইল অবশ্যই ব্যস্ততার কারণে না পেলে এই টিএনটি নম্বরে পাবেন। টিএনটি নম্বরে পাওয়া যাবে। রতন ভাইয়ের নাম্বার শেয়ার করে দিলাম আমরা। আর ভালো থাকবেন রতন ভাই। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম। দাম খাওয়া করবেন না। আসসালামু আলাইকুম আরিফ ভাই। ওয়ালাইকুম আসসালাম। মোর্শেদ ভাই কেমন আছেন? আল্লাহ অনেক ভালো রাখছে। মোর্শেদ পেজের মোর্শেদ ভাই, জি, অনেক ভালো একটা মানুষ। সবাই ভালো ভালো কমেন্টস করেন, ধন্যবাদ। ধন্যবাদ। আর সিজনের শুরুতেই একটা টিপস দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে সামনে ব্রিডিং সিজন আসতেছে। জি, আমাদের বক্স গুলো অনেকদিন ফেলানো আছে। জি জি, বক্স গুলো পরিষ্কার করব, জি, একটু রোদে দেবো, জি, নিম পাতা গরম করে স্প্রে করে দেবো, জি। আর নেস্টিং দেওয়ার আগে অবশ্যই বক্সের ভিতরে নিম পাতা দিয়ে রাখবো। নিম পাতা দিয়ে রাখবো, যাতে কোনো ভাইরাস অ্যাটাক না করতে পারে বা ঠান্ডা গরমে যাতে কোনো সমস্যা না হয়। আরেকটা টিপস আমি চাচ্ছি আমাদের দর্শকদের জন্য, সেটা হচ্ছে ক্যাঙ্কারের যে সমস্যাটা। আচ্ছা, ক্যাঙ্কারের যে সমস্যা সেটা হচ্ছে, জি, হয়তো অনেকে বড় বড় ব্রিডার সিনিয়র ভাইরা আছে, জি, হয়তো মাইন্ড করবে। জি, আপনার অ্যামোডিস যে আমাদের যে পেটে কামড় হলে যে ট্যাবলেটটা খায়, এটা গুঁড়া করে পানির সঙ্গে মিলাই দিবেন, 5-7 দিন এটা ঠিক হবে। পরিমাণটা কিভাবে দিবে অনেকে তো বুঝতে পারবে। পরিমাণটা, একটা ট্যাবলেট হচ্ছে আপনার 10 লিটার পানি। আচ্ছা, 10 লিটার পানিতে একটা ট্যাবলেট? 1 লিটার, হ্যাঁ 1 লিটার। আর যদি আপনারা লিকুইডটা দেন, জি, তাহলে 1 ml দেবেন হচ্ছে আপনার ধরেন 6-7 লিটারের মধ্যে দিলেই হয়ে যাবে ইনশাআল্লাহ। আর যদি বলে যে, অনেকে বলে যে ভাই আমার দুইটা আমি কি করব, আপনার পরিমাণে যতটুকু লাগে ততটুকু রেখে বাকিটা ফেলে দিবে। হ্যাঁ, তাই চেষ্টা করবেন যে পানিটা যেন 3-4 ঘন্টার বেশি না থাকে।
3 ঘন্টার বেশি না রাখাই ভালো। 3-4 ঘন্টা, কারণ ওদের মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া আছে। আর টিপসে যদি কোনো ভুল হয়ে থাকে মাঝে মাঝে আমাকে না অনেকে আপনার টিপস নিয়ে উপকৃত হচ্ছে, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ আরিফ ভাই। ব্রিডিং সিজনটা আসতেছে, সবাই খেয়াল রাখবেন। আর এখন একটু সোলার পরিমাণটা বাড়াই দিবেন, যেগুলো প্যারট টাইপের সোলা। তাহলে ওরা বেশ গ্রোথি এবং হেলদি হবে, যেমন ককাটিলো আছে, জি, লাভবার্ডও সোলা খায়, জি। আর যদি সফট ফুড আপনাদের বানাতে খুব কষ্ট হয়, জি, কবুতরের খাবার আছে যেটা 60 টাকা বা 70 টাকা কেজি। জি। এর ভিতরে ধান ছাড়া, যেটা ধান ছাড়া আপনার গম, ভুট্টা, মুগ ডাল এগুলো থাকে, এইগুলো রাত্রে ভিজায় রাখবেন, সকালে খুব সুন্দরভাবে 2-3টা ওয়াশ করে দিয়ে দিবেন। এটাই সফট ফুড, এটাই এনাফ। আচ্ছা, এবার আমরা হচ্ছে, আপনি তো ঘেমে একাকার হয়ে গেছেন, তো কষ্ট করে আপনি যে পাখিগুলো আনছেন সেগুলোর দামটা একটু বলে দেন আমাদেরকে। আচ্ছা, বলে দিচ্ছি। আর অনেক ফোন আছে আপনারা চিন্তা করবেন যে কথা যখন বলি ওয়েটিং দেখেন, তারপরেও ফোন ঢোকান। জি, আমি ব্যাক করবো, আপনাদের ব্যাক করা লাগবে ইনশাআল্লাহ। এবার আরিফ ভাইয়ের পাখিতে চলে যাই আমরা। আরিফ ভাই অনেকগুলো পাখি নিয়ে এসেছে ভাই। এখানে এই সিজনের লাস্ট হচ্ছে আপনার রিংনেক বেবি আছে। সিজনে তো পাওয়া যায় না এখন বেবি রিংনেক। হ্যাঁ, 2টা নিয়ে আসছেন না? হ্যাঁ, 2টা নিয়ে আসছে। এটার ওয়েট অনেক, মাশাআল্লাহ, দেখতে অনেক। এগুলো হচ্ছে 16,000 টাকা পিস। এখন 400 গ্রামের উপরে আছে। ওরে বাপ রে বাপ, আপনি ওই 400 গ্রামের উপরে। পেট কিন্তু খালি, কিন্তু বডি দেখছে, ওরে বাবা রে, বিশাল সাইজ। হ্যাঁ, এগুলো কত করে পড়বে? আরে ভাই, এগুলো হচ্ছে 16,000 টাকা পিস। 16,000 টাকা পিস। 2টা নিলে আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে। মানে সাইজ কোয়ালিটির দিক থেকে একদম 100 তে 100। হ্যাঁ, খাওয়াইলে ধরেন যে 500 গ্রাম হয়ে যাবে। জি, বেশি হবে। এখন আমার মনে হয় 450 করে আছে। আমি ভিডিও দেব মাশাআল্লাহ। এছাড়া আর কি আছে? এখানে এই যে সানের বেবি আছে, সানের বেবি আছে, সানকোন। হ্যাঁ, এটা ফিক্স 14,000 টাকা পড়বে। 14,000 পড়বে। দেখেন, মাশাআল্লাহ, এটারও স্বাস্থ্য আগেরটার মতোই। হ্যাঁ, সবগুলো মাশাআল্লাহ। দেখেন এখনো পেট খালি। হ্যাঁ, পেট খালি, কিন্তু স্বাস্থ্য মাশাআল্লাহ অনেক। এটা হাতে হালকা, কিন্তু অনেক ওয়েট। দেখেন ওর ফেদার দেখেন, এটার কালার খুব কিউটি, মানে ফেদার যে এরকম শার্ট করে অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর। ফিক্স কত রাখা যাবে? এটা 14,000 টাকা। 14,000 না? জি। আর এছাড়া এখানে এটা হচ্ছে 1,000, ঝর্ণাপালটা 1500, সেলফিট হয়ে যাবে। জি। এই যে আপনার এটা হচ্ছে 3,000 টাকা পড়বে। 3,000 পড়বে। আর এখানে লাম্বারের বেবি গুলো পিস পিস, এগুলো হচ্ছে আপনার 2,000 টাকা পিস। 2,000 টাকা করে পিস। আর এছাড়া এখানে লটিনো, এগুলো হচ্ছে আপনার 5 মাস বয়স, 5,000 টাকা পড়বে। এটাও 5,000 টাকা পড়বে। এখান থেকে নিলেও 5,000 টাকা পড়বে। এগুলো 5,000 করে আর পড়বে। এই হচ্ছে আপনার লাভবার্ড গুলো হচ্ছে ফুল টেম। হ্যাঁ, ফুল টেম অনেকগুলো তো। হ্যাঁ, অনেক আছে, সব টেম। এই যে সব কামড় দিচ্ছে, সব টেম দেখছেন, মাশাআল্লাহ। এগুলো কি ফার্ম থেকে কালেক্ট করছেন না? হ্যাঁ, এগুলো সব ফার্মের। ওই বাচ্চাগুলোর হচ্ছে বড় ভাই এগুলো। আচ্ছা, বাচ্চাগুলোর বড় ভাই। হ্যাঁ, এগুলো 4,000 টাকা পিস। এখানে আমার আরেকটা গ্রে আছে টেম, ফুল টেম। হ্যাঁ, ফুল ফ্লাইং টেম। এটার বয়স 8 মাস। এর নাম ধরে ডাকলে খাঁচার ভিতরে এসে মাথা চুলকাইতে দেয়। আর কথা বলার চেষ্টা করতেছে। অনেকগুলো লাভবার্ড, এগুলো কি 4,000 করে পড়বে না? লাভবার্ড 4,000, বাচ্চা নিউ অ্যাডাল সব 4,000। ককাটিলো গুলো পড়বে 5,000, 5 মাস বয়স। 5,000। এই ছিল হচ্ছে আরিফ ভাইয়ের সেটআপের পাখি। বাসায় পাখি আরো অনেক আছে, আজকে লেটে আসছি ভাই, নিয়ে আসতে পারি নাই। আর গরমে অনেক কষ্ট করছেন, আপনার নাম্বারটা একটু দিয়ে দেন। 01740 01740 444 766 766। লোকেশন মিরপুর 12, নতুন পল্লবী থানার পিছনে সাগরটা। ধন্যবাদ আরিফ ভাই, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। মিরপুর কেমন আছেন? সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তো একটু কম নিয়ে আসেন মনে হচ্ছে, পাখি না বিক্রি হয়ে গেছে? কম নিয়ে আসছে, সেল হয়ে গেছে। আচ্ছা, এই পাশ থেকে শুরু করি বাপু। হ্যাঁ হ্যাঁ, এখানে আমরা হচ্ছে সান দেখতে পাচ্ছি। সানটা হচ্ছে আপনার রানিং পেয়ার। রানিং পেয়ার চা হচ্ছে 58,000 টাকা পেয়ার। 58? হ্যাঁ। মোর্শেদেন পেজ থেকে কেউ ফোন দিলে অবশ্যই কিছুটা অনার করা যাবে, এটা তো অনার করা যাবে। আচ্ছা, আর এই অ্যালবিনো জোড়াটা? অ্যালবিনো জোড়াটা চা হচ্ছে 15,000 টাকা, দুটাই রেড আই রানিং পেয়ার। রেড আই রানিং পেয়ার 15, কিছু কম করা যাবে তাই না? অবশ্যই কিছু কম করা যাবে। আচ্ছা, আর এখানে লোটিনে এক জোড়া দেখতে পাচ্ছি। এই জোড়াটা চা হচ্ছে 8,000 টাকা পেয়ার। 8,000, কিছু কম করা যাবে তো? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আর এখানে অনেকগুলো পুনর দেখতে পাচ্ছি। গ্রিন চিক্স ডাবল রেড সেক্টর যেগুলো কোনো, ওটা 14,000 টাকা করে পেয়ার। আর এবারে সবগুলো 12,000 করে পেয়ার। রানিং সব রানিং পেয়ার 12,000 করে পড়বে। তারপরে এই বাবুকে ফোন দিলে হয়তো কিছু কমে পাওয়া যাবে আশা করতেছি। আচ্ছা, এছাড়া এখানে কোকাটেল দেখতে পাচ্ছি, অ্যালবিনো। কোকাটেল অ্যালবিনো এটা হচ্ছে আপনার পেয়ার চা হচ্ছে 14,000 টাকা। 14? হ্যাঁ। আর গ্রে কালার যেগুলো আছে, গ্রেটা চা হচ্ছে 5,500 টাকা করে পেয়ার। গ্রে গুলো রানিং? হ্যাঁ, রানিং। 5,500। আর এই লোটিনে একটা দেখতে পাচ্ছি, লুটিনো আর গ্রে পেয়ার, এটা চা হচ্ছে 7,000 টাকা। 7,000। আর এই চিনামন আর এই যে ফন্ট, চিনামন আর হোয়াইট ফেস, এটা চা হচ্ছে 7,000 টাকা পেয়ার। 7,000 টাকা পেয়ার।
এই ছিল না এই বাপু? নাম্বারটা বলে দেন। 01811 01811 7272 91 লোকেশন মিরপুর 6। লোকেশন মিরপুর 6। ধন্যবাদ বাপু। আসসালামু আলাইকুম। ধন্যবাদ আপনাকে। 1500 টাকা। আসসালামু আলাইকুম জামাল ভাই। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ। আপনার সেটআপে আসলাম হচ্ছে এই যে ফ্যামিলি প্যাকেজ যে নিয়ে আসছেন বাজরিকার, এটা আসলে দর্শকদেরকে একটু দেখানোর জন্য। আজকে অনেকগুলো হাড়ি নিয়ে আসছেন আপনি। এখানে 8টা হাড়ি আমরা দেখতে পাচ্ছি। তো আমরা হচ্ছে এই হাড়ি দেখানোর আগে অন্যান্য পাখি যেগুলো আছে এগুলো হচ্ছে আমরা দাম সম্পর্কে একটু আইডিয়া দিই জামাল ভাই। এটা আপনার রেইনবো স্প্যান্ডেল জোড়া, জি এটা আপনার 1200 টাকা করে। 1200 টাকা পড়বে। আর নিচের এই জোড়া, এটা হলো আপনার রানিং জোড়া, ডিম বাচ্চা করা, এটা 800 টাকা। 800 টাকা করে পড়বে। আর এই জাপানি জোড়া আছে একটা, জি আপনার এটা রানিং, জেপি রানিং, হ্যাঁ এটা 3000 টাকা জোড়া। 3000 পড়বে। আচ্ছা এবার আমরা হাড়িতে যাই। আর এই সাইড থেকে আমরা শুরু করি। এখানে ক্লাসিকের একটা জোড়া দেখতে পাচ্ছি বাচ্চা সহ। দুইটা বাচ্চা আছে। জি দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি। এটা কত পড়বে? 1200 টাকা পড়বে। 1200 টাকা পড়বে। আর এইখানে একটা জোড়া আছে দুইটা বাচ্চা সহকারে, এটা 1200 টাকা পড়বে। 1200 টাকা দুইটা বাচ্চা সহ। আর এখানে তিনটা বাচ্চা সহকারে একই কালারের ক্লাসিক আছে। তিনটা বাচ্চা সহ ক্লাসিক কত পড়বে? এটা 1500 টাকা পড়বে। 1500 টাকা পড়বে। আর এখানে আছে আপনার একটা রেইনবো জোড়া। জি এটার বাচ্চাগুলা বড় হয়ে গেছে, বড় হয়ে গেছে পারে। জি দুইটা বেবি আছে, এটা নিলে 1500 টাকা পড়বে। 1500 টাকা পড়বে। এখানেও আরেকটা রেইনবো জোড়া আছে। জি এটা তিনটা বেবি সহকারে, বাচ্চাগুলা নিজে খাইতে পারে। এটা আপনার 1800 টাকা। 1800 তিনটা বেবি সহ। হ্যাঁ তিনটা বেবি সহকারে, এবং কি আবার নতুন বিডে আছে 1800। হ্যাঁ। আর এখানে তিনটা বেবি আছে, তিনটা বেবি দেখতে পাচ্ছি আমরা। 1500 টাকা করে। 1500 টাকা পড়বে না? হ্যাঁ ক্লাসিকে। আর এখানে আছে আপনার ক্লাসিক, আর হইলো আপনার ফেলো। জি তিনটা বেবি আছে এবং একটা ডিম আছে, তো 1500 টাকা পড়বে। 1500 টাকা পড়বে। এখানে আছে একটা পাইট, আর হইলো একটা ক্লাসিক। পাইট আর ক্লাসিক, হ্যাঁ অনেক সুন্দর কালার পাইটটা। তিনটা বেবি আছে, একটা ডিম আছে। তিনটা বেবি একটা ডিম। কত পড়বে? কত পড়বে? 1500 টাকা দাম। 1500 টাকা পড়বে। এই হলো জামাল ভাই সেটআপের পাখি। আরো এখানে বাজরিকা দেখতে পাচ্ছি। আপনার রেইনবো স্প্যান্ডেল জোড়া আছে, রানিং জোড়া আছে, এগুলো আপনার পার পিস 500 টাকা করে। পার পিস 500 করে। কিছু কম করা যাবে না জামাল ভাই? দামাদামি করা যাবে, আপনি ফোন দিলে ওই সময় যদি বেশি নেয় তাহলে দামাদামি করা যাবে। দামাদামি করার অপশন আছে। জামাল ভাই ঘরে আমার বাসার ভিতরে সেটআপ আছে, কেউ আমার ফোন দিয়ে যদি নিতে চায় আমার বাসায় গিয়ে নিতে পারবে। জি আপনার নাম্বারটা বলে দেন। আমার বাসা হলো বছিলা কেরানীগঞ্জ। নাম্বার হলো 0167 80 49 452 বছিলা কেরানীগঞ্জ। ধন্যবাদ জামাল ভাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম সাব্বির ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? আল্লাহ অনেক ভালো রাখছে। সাব্বির ভাই এগুলো কি নিয়ে আসছেন আপনি? বিড়াল। বিড়াল এগুলো কি জাতের? পার্সিয়ান। পার্সিয়ান, জি। দুইটা কি মেল ফিমেল এখানে? হ্যাঁ এটা মেল, উপরে এটা মেল, হ্যাঁ নিচে উপরটা মেল, আর নিচে এটা ফিমেল। জি। এগুলো কি বাসায় ব্রিড করেন আপনি? না না ব্রিড করাই না, এমনি আমার শখ ছিল তাই পালছি। শখ করে পালতেছেন। এখন বিক্রি করতে আসছেন? জি জি। কত করে যাচ্ছেন? দুইটা 25,000। দুইটা পড়বে 25,000। মাশাআল্লাহ অনেক বড় সাইজ দেখেন দর্শক। সাব্বির ভাই হচ্ছে দুইটাই যাচ্ছে হচ্ছে 25,000 করে না? জি। কম বেশি করা যাবে? জি। দামাদামির অপশন থাকবে? দুইটা একসাথে নিলে একটু দামাদামির অপশন থাকবে। একসাথে কেউ যদি দুইটা নেয় দামাদামির অপশন থাকবে, কিছু কমের মধ্যে দেওয়া যাবে। সাব্বির ভাই আপনার নাম্বারটা বলে দেন আর লোকেশনটা বলে দেন। আমার লোকেশন হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ জিঞ্জিরা। ঢাকা কেরানীগঞ্জ, জি। আর মোবাইল নাম্বারটা? মোবাইল নাম্বার হচ্ছে 0177 1517 205। জি। এই নাম্বারে যোগাযোগ করলে আপনার থেকে আরো আছে না? এই দুইটাই? না না এই দুইটাই। আচ্ছা তাহলে সাব্বির ভাইয়ের কাছ থেকে এই পার্সিয়ান বিড়ালগুলো আপনারা নিতে পারবেন। ভালো থাকবেন সাব্বির ভাই। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আনিস ভাই। ওয়ালাইকুম সালাম। ভাই ভালো আছেন? আল্লাহ ভালো আছে। আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ আজকে তো অনেক পাখি নিয়ে আসছেন আপনি হাটে। হ্যাঁ মোটামুটি অনেক পাখি নিয়ে আসছি। আমি সকালে আসি যাতে আপনার পাখি সব পাই, কারণ বিক্রি হয়ে গেলে পরে ভিডিও করতে হয়ে যাবে। যে বাইরেও দাঁড়ায় আছে, যে বাইরে দাঁড়ায় আছে, অনেক পাখি নিবে আসলে জোড়া হিসাবে না, মানে এখানে 15 জোড়া 20 জোড়া এইভাবে আর কি নিয়ে যাবে। পাইকারি দরে হচ্ছে আনিস ভাই হচ্ছে ছেড়ে দিবে, আমি যতদূর জানি। আনিস ভাই পাইকারি দামটাও বলে দেয় এবং আমরা সিঙ্গেল কিনলে সেই দামটা পাইকারি দাম আমি ফোনে বলে দেন, আলোচনা সাপেক্ষে। তো যাই হোক 700 টাকা জোড়া, এমনি 700 টাকা করে যে কোনো কালার বাইছে নেবেন 700 টাকা। আচ্ছা আমরা ওই পাশ থেকে একবারে শেষ করে আসি, এইখান থেকে আসি। এখানে 400 টাকা জোড়া। 400 টাকা জোড়া 2 মাস 2.5 মাস, 2 থেকে 2.5 মাস। আর এই লাভবার্ড গুলো জোড়া আপনার 4,500 টাকা ক্রিমিনাল রেড আই, আর এই যে ব্লু স্কাই 2000 টাকা মাদি, আর জাবা 1500 টাকা রানিং। জাবা 1500 রানিং কমে দিচ্ছেন সাদাগুলো। আর এই সিলভার 2500 টাকা। সিলভার 2500। আর এগুলো তো বলেই দিলেন 700 টাকা জোড়া। এগুলো সব 700 টাকা। এগুলো রানিং সবগুলো হচ্ছে 700 টাকা জোড়া।
যার যে কালার যেটা খুশি পছন্দ করে নিতে পারবে। যারা বেশি করে হচ্ছে নিতে চায় এবং খামার করতে চায় তারা হচ্ছে এই পাখিগুলো এখান থেকে লট আকারে কিনে নিতে পারে। হ্যাঁ হ্যাঁ 700 টাকা জোড়া হয়তো আলোচনা করে। এই পাখিগুলি কলোনির, প্লাস যদি কেউ কলোনি করে সবচেয়ে বেটার। আর যদি জোড়া জোড়া বলে সেটা ভিন্ন হয়ে যায়। কলোনিতে যেহেতু ওরা অভ্যস্ত, কলোনি দিলেই বেটার হবে। কলোনি দিলে আরো বেটার হয়। যারা বেশি করে নিয়ে একদম কলোনি দিলে কোকাটেল আছে 5,500 টাকা জোড়া। এই কোকাটেল গুলো 5,500 প্লাস। দেখেন পাখিগুলি কোয়ালিটি সাইজ মাশাআল্লাহ খুবই সুন্দর, অনেক সুন্দর, অনেক আর সুন্দর। আমি পাখি সব সময় কোয়ালিটিফুল পাখি নিয়ে আসি। 5,500 5,500 নিচের এগুলো আনিস ভাই? ভাই না নিলে সিদ্ধান্ত নেন, পাখি চলবে পাখি থাকবে। আনিস ভাই নিচের এগুলো পাখি এগুলা একই দাম ভাই 5,500। আর এই গ্রে গুলো? গ্রে গুলি 4.5। গ্রে গুলো পড়বে 4.5 করে। এই ছিল আজকে আনিস ভাই সেটআপের পাখি, অলরেডি বিক্রি হয়ে যাচ্ছে। একজনের নিতে আসছে হচ্ছে 15 জোড়া। আমি দূরে দেই 15 জোড়া নিতে আসছে। আনিস ভাইয়ের কাছে যোগাযোগ করে এরকম বাজরিকার পাখি বেশি করে কালেকশন নিতে পারবেন। আনিস ভাই আপনার নাম্বারটা আর লোকেশনটা শেয়ার করে ভাই। দেন। আমি আপনার সাথে দামাদামির জন্য বলি না, একদমই পাইকারি দাম। আনিস ভাই নাম্বার আর লোকেশন? 017 57 32 1826 1826। হ্যাঁ, লোকেশন তো হাটের পাশে। লোকেশন হাটের পাশে। ধন্যবাদ আনিস ভাই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালামু আলাইকুম আদনান ভাই। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন আপনি? জি আলহামদুলিল্লাহ ভালো ভাই। আপনাকে তো গত হাটে মিস করলাম আমরা। গত হাটে একটু শরীরটা খারাপ ছিল, সে কারণে আসছি নিয়ে আসছি। তা আজকে তো অ্যাভেলেবল পাখি নিয়ে এসেছেন অনেক। জি আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। আমরা এই পাশ থেকে শুরু করি আদনান ভাই। জি প্লিজ। আজকে তো অনেক সেটআপ আপনার এখানে। হ্যাঁ মোটামুটি আছে, লম্বা সেটআপ নিয়ে এসেছে আজকে আদনান ভাই। আদনান ভাই এটা শুরু করি আমরা এখান থেকে। এটা হচ্ছে আপনার কখনো ফ্লরির সাথে আপনি যে গ্রিন ন্যাপ ফ্লরি আছে। আচ্ছা। এটা আবার পাইড। হ্যাঁ আচ্ছা। ওই যে উপরে উপরে হ্যাঁ উপরে কালার আছে, এই কালার আছে দেখতে পাচ্ছি। এটা কত পড়বে? এইটা তো সবসময়ের মতো আজকেও চাই আপনার 40 করে চাচ্ছিলাম। 40 করে। আমি 35 আপনার 35 রানিং তো? রানিং, একদম রানিং। মাশাআল্লাহ রানিং টা 35 এ পেয়ে যাচ্ছেন আদনান ভাইয়ের কাছ থেকে। এছাড়া এখানে জেপি আছে। জেপি আছে, এগুলো এখানে ম্যাক্সিমাম সব রানিং। হ্যাঁ এগুলো অন্য মিউটেশন, ক্রিস্টেড আছে, রেইনবো আছে। জেপি গুলো কত আর জেপি গুলো কত? অন এভারেজে আপনার 1500 টাকা করে, 1200 টাকা করে। 1500 থেকে 1200। আচ্ছা। আর এখানে আপনার একটা রিং নেক আছে। রিং নেক আছে আপনার, লেস রিং, ফিমেল। জি জি। বয়স কতদিন? এটা বয়স হচ্ছে আপনার 17 মাস। 17 মাস। জি। এগুলো আসলে ব্রিডিং এ দেওয়া যায় কখন? ব্রিডিং এ সাধারণত অনেকে 2 বছরে দেয়, অনেকে আপনার এক একজন এক একটা সময় 2 বছর পরে বেটার। হ্যাঁ। কত পড়বে? এটা পড়বে আপনার 25 রাখা যাবে। 25? হ্যাঁ কম করা যাবে কিছু? হ্যাঁ আপনার সাবস্ক্রাইবার যারা আছেন ওনাদের জন্য স্পেশালি একটা প্রাইস দিব ইনশাআল্লাহ। আচ্ছা, মোর্শেদান পেজ থেকে কেউ আসলে কিছু কম করা যাবে অবশ্যই। আর এই কোনর গুলো? কুনুর এগুলো হচ্ছে পাইনাপেল কুনুর। পাইনাপেল কুনুর গুলো পড়বে আপনার অন এভারেজে, এগুলো সব বাসার বাচ্চাগুলো। হ্যাঁ অনেকগুলো তো আপনার এখানে। এগুলো বয়স হচ্ছে আপনার 12 মাস 14 মাস। 12 থেকে 14 মাসের মধ্যে। আচ্ছা। এগুলো পড়বে আপনার পেয়ার অন এভারেজে 10,000 টাকা করে। 10,000 করে? জি। আপনি একদম মেল ফিমেল কনফার্ম করে দিব। মাশাআল্লাহ। আর উপরে একটা এলবিনো বেবি মনে হয়? না বেবি না, এটা মেল। এই মেলটা পড়বে আপনার আচ্ছা রেড আই। এটা চাচ্ছি 8,000 টাকা। 8,000 টাকা মেল। আচ্ছা। আর এছাড়া জেপি আছে কিছু এখানে, ইয়েলো ডিএফ, এগুলো হচ্ছে 4,000 টাকা করে জোড়া। 4,000 করে জোড়া। সুন্দর অনেকগুলো পাখি এখানে নিয়ে এসেছে আদনান ভাই। আর এই চিনামন গুলো? এই সিনামন গুলো পড়বে আপনার পার পিস 2500 টাকা করে দিয়ে দিবেন। 2500 টাকা ওয়ান এভারেজ। আর এই যে এই কোনটা কত পড়বে? এইটা হচ্ছে এই প্লেয়ারটা পড়বে আপনার 12,000 টাকা। গ্রিন চিক 12,000। এটাও রানিং? এটা রানিং, এটা হচ্ছে আপনার মারুন বেলি। আচ্ছা, মারুন বেলি গ্রিন চিক বলে এটাকে। আচ্ছা, 12,000 টাকা। 12,000। এখানে একটা সুন্দর জোড়া দেখতে পাচ্ছি। এখানে ব্লুর সাথে আপনার মারুন বেলিটা একটা ফিমেল। হ্যাঁ হ্যাঁ ব্রিডিং পেয়ার। এটা রাখা যাবে আপনার চাচ্ছি 17,000 টাকা। 17,000। বাট যারা নিবেন ওনাদের জন্য একটু কিছুটা ডিসকাউন্ট রাখা যাবে। আচ্ছা ফাইন মাশাআল্লাহ। আর এখানে লাভবার্ড দেখতে পাচ্ছি অনেকগুলো। লাভবার্ড এগুলা অন এভারেজে আপনার 5,000 টাকা করে জোড়া দিয়ে দিব। অন এভারেজ 5,000 করে জোড়া নেওয়া যাবে। আপনি মেল ফিমেল কনফার্ম করে দিবেন। এগুলো সম্পূর্ণ পেয়ার। আমার কাছে 3 পেয়ার আছে, তিনটাই মাস্টার পেয়ার। রানিং পেয়ার, মাস্টার পেয়ার। টার্কুইজেন এখানে দেখতে পাচ্ছি। এটা 16,000 টাকা পেয়ার। 16,000 রানিং। এখানে আনকমন একটা টার্কুইজেন আছে। এখানে আনকমন বলতে আপনার এটা খুব রেয়ার, আপনার অলিভটা পাওয়া যায় না। কেমন? জি। এই অলিভটা সাথে আপনার এই যে ওয়াইল্ড গ্রিন আপনার যেটা আছে,
ভায়োলেট বিং এর সাথে। আচ্ছা, এটা পড়বে 15,000 টাকা। 15,000 রানিং। আচ্ছা, আর এখানে আরেক জোড়া টার্কি জিন দেখি। এইটাও হচ্ছে আপনার ভায়োলেট বিং এর মধ্যে, জি, গ্রিন অফ লাইন। জি, এটা পড়বে আপনার 14,000 টাকা। 14,000 টাকা। জি, মোটামুটি আদনান ভাই আজকে অনেকগুলো আজকে পাখি ছিল এই কালেকশন আমার। আদনান ভাই আপনার নাম্বার আর হচ্ছে লোকেশন। নাম্বারটা হচ্ছে 0156 848 1551। জি, লোকেশন ইস্টার্ন হাউজিং মিরপুর। ইস্টার্ন হাউজিং মিরপুর। দেখা হবে আবার ইনশাআল্লাহ। ভালো থাকেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। গার্জেন আসসালামু আলাইকুম রহিম ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন? আল্লাহ অনেক ভালো রাখছে। আজকে কি নিয়ে আসছেন রহিম ভাই? এই তো আজকে নিয়েছি কিছু বেবি আছে। বেবি দেখতে পাচ্ছি এখানে, মাশাআল্লাহ। কোকাটেলের বেবি দেখতে পাচ্ছি 3টা। তিনটা লটিনো পাল বেবি আছে। পাল বেবি। এটা বাবা মা অনেকে বলে যে এটা মানে মাইলস হয়েছে, অনেকে বুঝে না। না, এটা বাবা মা ফ্রেজার প্লাগিং করছে তো, জি, এই জন্য আর কি অবস্থা। তো এখন যেহেতু বাবা মা থেকে সদা ফেলেছি, ঠিক হয়ে যাবে। আবার এগুলো চলে আসবে সুন্দর মতন সময় দিলে এটা ঠিক হয়ে যাবে। আচ্ছা, এগুলো কত করে যাচ্ছেন? কোকাটেল পড়বে পার পিস 2500 টাকা। পার পিস 2500 করে। হ্যাঁ, 2500 করে। আর এছাড়া আপনার এখানে তারপরে পাইনাপেল কোন আছে, ডাবল রেড ফ্যাক্টর। কালারটা দেখে আপনাদেরকে দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার চলে আসে। ডাবল রেড কিন্তু খাওয়ানো আছে, তারপরেও খাবারের জন্য অ্যাক্টিভ আছে। অটো অ্যাক্টিভ ভাইব্রেশন করছে। এগুলো কত করে যাচ্ছেন? পাইনাপেল কোন গ্রিল চেক কোন যেটা নি, জি, পার পিস পড়বে 4000 টাকা। পার পিস 4000? হ্যাঁ, পার পিস 4000। একসাথে যদি একজনে একটু বেশি করে নেয়, যেটা যেভাবে পার পিস 4000 ফিক্স। এর নিচে আপনি নিচে হবে না, এটা যাওয়ার জন্য বলে দিচ্ছি। আচ্ছা, এছাড়া এখানে সান কোলর আছে, দেখেন দেখতে পাচ্ছি রেড ফ্যাক্টর। দেখেন যে মাথা লাল, লাল চলে আসে মাথায়। এগুলো কত করে যাচ্ছেন? সানকোলটা পড়বে একদম 12000 টাকা। 12000। লরি আছে তো মনে হয়? লরি আছে, ইয়েলো কলার আছে। ইয়েলো কলার 2 পিস। ইয়েলো কলার 2 পিস, যেটা নিবে 10000 টাকা পিস। আর এক পিস আছে রেড কলার। এটা রেড কলার। হ্যাঁ, রেড কলার। রেড কলারটা কি বেশি দাম নাকি? রেড কলারটা বেশি দাম, তারপর আমি একই প্রাইসে দিয়ে দিব 10000 টাকা পার পিস। 10000 করে পার পিস। মাশাআল্লাহ। এছাড়া এখানে কি পাইনাপেল রয়েছে? জি, এটা ডাবল রেড ফ্যাক্টর। ডাবল রেড ফ্যাক্টর কালার চলে আসে। এটা কত যাচ্ছেন? 4000 টাকা। 4000। তারপর এখানে সানকোনর আছে, সানকোনরের সানকোনর বেবি দেখতে পাচ্ছি। এটা কিন্তু রেড ফ্যাক্টর। রেড ফ্যাক্টর লাল আসছে। হ্যাঁ, এটা যে নিবে একদম 10000 টাকা। 10000। আচ্ছা, এছাড়া তারপর এখানে গ্রিন ফিশার লাভবাটের বেবি রয়েছে 3 পিস। এটা কালার চলে আসছে। এটা একটা ছোট আর কি 3 পিস। এগুলো নিয়ে টেম করানো যাবে না? হ্যাঁ, অবশ্যই ভাই। যত ছোট বেবি নেবেন তত টেম করার জন্য বেশ সুবিধা হবে। এগুলো কত করে যাচ্ছেন? পার পিস পড়বে 2000 টাকা। পার পিস 2000। গ্রিন ফিশার। হ্যাঁ, গ্রিন ফিশার। মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কালার চলে আসে একদম। এটা হচ্ছে বড়, এটা হচ্ছে ওদের ছোট। একই ঘরের বাচ্চা না? একই ঘরের বাচ্চা। মাশাআল্লাহ। তাহলে পার পিস পড়বে 2000। আর এছাড়া মানে কোকাটেল গ্রে আছে। কোকাটেল আছে, এটা কথা বলে। এটা রানিং মেল। রানিং? হ্যাঁ। কত যাচ্ছেন? একদম 3000 টাকা। কত শীষ দিচ্ছে? ফাইন। জি, শীষ দেয়, মিঠু বলে। মিঠু বলে। হ্যাঁ, একদম 3000। একদম 3000। আর এখানে রানিং গ্রিন চেক কোন রয়েছে? গ্রিন চেক কত করে যাচ্ছেন? এটা পড়বে একদম 12000 টাকা। 12000। এটা ব্রিডিং পেয়ার, কনফার্ম ব্রিডিং পেয়ার। কনফার্ম ব্রিডিং পেয়ার। এছাড়া এলবিনো এটা টেম। টেম না? টেম হ্যান্ড ফিডিং, আমার নিজে হালকা খাওয়া শিখতেছে। আচ্ছা, এটা পড়বে 5000 টাকা। ওকে, নিজে খাওয়া শিখে ফেলছে? হ্যাঁ, খাওয়া মোটামুটি নিজে খাইতে পারে। 5000 পড়বে। 5000 টাকা। এই ছিল হচ্ছে রহিম ভাই সেটআপের আজকের পাখি। রহিম ভাই আপনার নাম্বার আর লোকেশনটা শেয়ার করেন। মোবাইল নাম্বার হচ্ছে 0167 22 63 63 796 796। লোকেশন পুরান ঢাকা, নারিন্দা। পুরান ঢাকা, নারিন্দা। ধন্যবাদ রহিম ভাই। আসসালামু আলাইকুম। ধন্যবাদ আপনাকে ভাই। আসসালামু আলাইকুম রানা ভাই। ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। কি নিয়ে আসেন আজকে আমাদের জন্য? সানকুনুর আনছি। সানকুনুর। হাতেটা তো মাশাআল্লাহ টেম দেখা যাচ্ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। ডিএনএ সহকারে। ডিএনএ সহ 3.5 বছর প্লাস বয়স। এটা কি মেল না ফিমেল? এটা ফিমেল হাতেরটা। ফিমেল। হ্যাঁ। এটার মেল কই? এই যে মেল আপনাদের পাখি, কিন্তু ব্রিড করা পাখি। ব্রিড করা পাখি, ডিএনএ করা। কত যাচ্ছেন রানা ভাই? সিঙ্গেল না জোড়া? সিঙ্গেল না জোড়া? আপনার জোড়া সিঙ্গেল দুইটাই বলে। সিঙ্গেল কেউ নেয়, ফিক্সড রেট 35000 টাকা। 35000। হ্যাঁ। আর যদি জোড়া এটা মিলায় না নিলে একদম 65000 টাকা। কারণ ডিএনএ করা আছে তো এটা জোড়া সহ বিক্রি হবে। 100% ডিএনএ করা, ডিএনএ কার্ড সহকারে দিব। আচ্ছা, ফাইনাল প্রাইস তাহলে কত হচ্ছে? 65। এছাড়া আর কি নিয়ে আসেন রানা ভাই? এখানে জাদু এন্ড পাখি সবই। এই হলো রানা ভাই সেটআপের পাখি। লাভবার দেখতে পাচ্ছি এক জোড়া। হ্যাঁ, লাভবার পিস কত যাচ্ছেন? 4500 টাকা। 4500। আর এখানে এই বাজিগার গুলো? এই বাজিগার গুলো নরমাল গুলো 500 টাকা পার পিস। নরমাল গুলো রেনবো গুলো 1000 টাকা পিস। জেপি গুলো 1500 টাকা পিস। 1500 টাকা পিস।
এই বাজিগারের সেটআপের প্রাইস বলে দিল রানা ভাই। এছাড়া কোকাটেল গুলো কত করে যাচ্ছে? কোকাটেল এটা 4500 টাকা, 4500, এটা 6500 টাকা, 6500। হ্যাঁ অ্যালবিনোটা মাস্টার পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি করা, ডিম বাচ্চা গ্যারান্টি মাস্টার রেড আই, এটা রাখা যাবে 16500 টাকা। 16500। হ্যাঁ এটা হলো চিনামনটা রাখা যাবে 6500 টাকা, 6500 টাকা। আচ্ছা, এছাড়া লাভবাটার এখানে আরো দুটো জোড়া দেখতে পাচ্ছেন। এই অফলাইনটা রাখা যাবে হলো আপনার 8000 টাকা, অফলাইন 8000 টাকা। আর এই দুটো ফিমেল 3500 টাকা পিস, 3500 টাকা পিস ফিমেল। গেঞ্জি কোন রেড ফ্যাক্টর, কোনো দামাদামি চলবে না, একদম 11000 টাকা। 11000। এটা হোম ব্রিডের পাখি, ইম্পোর্টের পাখি হবে না। আচ্ছা, আর এখানে দুটো মেল আছে, একটা ফিমেল আছে। মেল কোনটা? মেল দুইটা আছে। আচ্ছা, দুইটা মেল, এই একটা মেল, এই একটা মেল। আচ্ছা, 4500 টাকা পার পিস। আর এটা ফিমেল, ফিমেল গুলো 4000 টাকা পিস। 4000 টাকা পিস। এই ছিল হচ্ছে রানা ভাইয়ের সেটআপের পাখি। রানা ভাই আপনার নাম্বার আর লোকেশনটা শেয়ার করেন আমাদের আমার সাথে। নাম্বার 0191 4291 297। লোকেশন ঢাকা মুগদা কমলাপুর। ঢাকা মুগদা কমলাপুর। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আরিফ ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? আল্লাহ অনেক ভালো রাখছে আরিফ ভাই। আজকে দর্শকদের জন্য কি কি নিয়ে আসছেন? এই তো ভাই লরি নিয়ে আসছি, কোকাটেল নিয়ে আসছি, রোজেলা নিয়ে আসছি, লরি আছে, কোকাটেল আছে, রোজেলা আছে, সানকুনোর নিয়ে আসছি, লাভবার্ড আছে, সানকুনোর আছে। একবারে আপনাদেরকে একটু দেখিয়ে নিলাম। এখন হচ্ছে আমরা হচ্ছে দামের দিকে যাই। হ্যাঁ আরিফ ভাই, দর্শকরা জানতে চায় দামগুলো আমরা বলে দিই। এখানে এই লরি এটা কি রানিং? না ভাই দুইটাই হচ্ছে আলাদা আলাদা, দুইটাই আলাদা। আচ্ছা, আর এটা হচ্ছে 100% মেল। আচ্ছা, এটা কোকোনাট না? এটা কোকোনাট লরি। হ্যাঁ আচ্ছা, কোকোনাট লরি 100% একটা মেল এর গ্যারান্টি। বাট ওরেলে একটু সন্দেহ আছে, ফিমেল হইতে পারে, ফিমেল হওয়ার সম্ভাবনা বেশি। হ্যাঁ ফিমেল হওয়ার সম্ভাবনা বেশি। সিঙ্গেল কত যাচ্ছেন কোনটা? এটা হচ্ছে আপনার চ্যানেলের জন্য মাত্র 13000 টাকা। 13000 মোর্শেদেন পেজ থেকে। আর এটা বর্তমানে প্রাইস আছে 20000 টাকা। জি, আপনার চ্যানেলের জন্য 16000 টাকা। 16000। এটা এখনো শিওর না, তারপরে ফিমেল হওয়ার সম্ভাবনা একটু বেশি। আচ্ছা, এই যে এটা রোজেলা না? এটা রোজেলা মাশাআল্লাহ অনেক বড় সাইজ, সুন্দর। বর্তমান প্রাইস হচ্ছে আপনার প্রায় 35 থেকে 38000। 35 থেকে 38 রানিং। হ্যাঁ রানিং। আপনার চ্যানেলের জন্য 30000 টাকা। 30000 মাশাআল্লাহ রানিং। আর এছাড়া কোকাটেল আনছেন অনেকগুলো লটিনো। কোকাটেল গুলো আপনার চ্যানেলের জন্য 5800 করে। কোকাটেল যেগুলোই নেবেন জোড়া হচ্ছে 5800 সব রানিং। হ্যাঁ সবগুলোই রানিং। আর এই নিচের এগুলো এখানে হোয়াইট পেজ আছে, হোয়াইট পেজ গুলো হচ্ছে মাত্র 4000। 4000 হোয়াইট পেজ পাইট যেগুলো, এগুলো 4000 টাকা। আর অ্যালবিনো গুলো হচ্ছে আপনার চ্যানেলের জন্য মাত্র 13000 জোড়া। এই হলো 13000 টাকার জোড়া। আর কমাই দিলাম দাম 12000। মাশাআল্লাহ একদম বিক্রির দাম বলে দিচ্ছে। আর এই সানকোনো গুলো সব রানিং পেয়ার, ডিএনএ করা। হ্যাঁ আপনি একসাথে রাখছেন, এবার আলাদা করে কিভাবে দিবেন? না আলাদা আসলে অনেক কেজ হয়ে যায়। আচ্ছা, এই জন্য একসাথে দিলে খাবার দেওয়াটা মানে সুবিধা হয়। মার্কিং করা আছে? হ্যাঁ মার্কিং করা আছে, জোড়া মিলানো আছে। আচ্ছা, কত করে রাখবেন ফাইনাল? এটা পড়বে হচ্ছে আপনার ফাইনাল যে রানিং ওগুলো পড়বে আপনার চ্যানেলের জন্য 50000 টাকা। 50000। আচ্ছা 55000 টাকা রেট আছে ভালোগুলা। 55 রেট, আপনি 50 দিয়ে দিবেন। 50 দিয়ে দিব। ইন্ডিয়ান গুলো এভেলেবল বিক্রি হচ্ছে 35 36। জি। আর আমরা আছে লোকাল, 100% লোকাল। আপনি একটু কমে দিয়ে দিবেন ইনশাআল্লাহ। আর ওই পিছনে একটা রিং নেক দেখতে পাচ্ছি, এটা হচ্ছে বেবি, আপনার 6 মাস বয়স। 6 মাস বয়সী। 6 মাস বয়স, এটা ফিমেল হবে। ফিমেল হওয়ার সম্ভাবনা বেশি। হ্যাঁ সম্ভাবনা বেশি। এটা পড়বে হচ্ছে 13000 টাকা। 13000 কমাই দেন ভাই। এটা মোটামুটি মার্কেটে অনেক কমাই দিয়েছি, 2000। আমরা একটু কমাই দেন আমার চ্যানেলে। আরো 500 কমাই দিলাম। আচ্ছা 500 কম, তাহলে আপনি 12500। 12500 আলহামদুলিল্লাহ। আর উপরে এদিকে চলে আসি, লুটিনো রেলাই বাজিগার আপনার চ্যানেলের জন্য মাত্র 800 টাকা। 800 টাকা জোড়া। 800 টাকা জোড়া। আর এই গ্রে গুলো 3000। আর এই লাভবার্ড গুলো 1500 টাকা পিস। 1500 টাকা পিস। এটা কি রানিং নাকি? এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট। 7 মাস বয়স। 1500 টাকা পিস। ছেলে মেয়ে এখন বোঝা যাবে না। এটা আসলে 100% না, 100% শিওর না। 1500 টাকা পিস। মাশাআল্লাহ। আর এখানে অনেকগুলো লাভবার্ড। এখানে হচ্ছে আপনার যদি কেউ সব একসাথে নেয় সেক্ষেত্রে পাইকারি হচ্ছে আপনার চ্যানেলের জন্য 3200 টাকা। 3200 টাকা পার পিস। পার জোড়া। এই পার পিস? পার জোড়া। আচ্ছা, এগুলো কি বলে? এই লাইন ফিশার আছে, তারপর হচ্ছে রুজি ফিশার আছে। লাইন ফিশার, রুজি ফিশার আছে, তারপর হচ্ছে আপনার রুজি অপালাইন আছে। তাহলে 3200 টাকা জোড়া। মাশাআল্লাহ। আর এখানে এই 15 একটা জোড়া দেখতে পাচ্ছি। এই 15টা জোড়া হচ্ছে ডিম বাচ্চা করানো গ্যারান্টি সহকারে পেয়ার। আচ্ছা, এটা হচ্ছে পেয়ারটা পড়বে হচ্ছে এটা কিন্তু সম্পূর্ণ লোকাল মাল, গ্যারান্টি সহকারে কোনোর পেয়ারটা। এটা পড়বে 10000 টাকা। 10000 টাকা। আর এই সান দুইটা? এই সান দুইটাই হচ্ছে ফিমেল। দুইটাই ফিমেল, ডিএনএ করা ফিমেল। এটা পার পিস এমনিতে ফিমেলের চাহিদা একটু বেশি সানের।
এটা সম্পূর্ণ লোকাল মাল, পার পিস পড়বে হচ্ছে 26,000 টাকা করে। 26,000 করে, 25,000 করে দেন। 25,000 করে ঠিক আছে ইনশাআল্লাহ, আপনারা দিয়ে দিন ইনশাআল্লাহ 25 করে ধরে রাখছি আমরা দাম। দর্শকরা হচ্ছে ফোন দিলে 25,000 করে এগুলো নিতে পারবেন। এই ছিল না আজকে? জি আজকে ছিল ইনশাআল্লাহ। আচ্ছা আছে এই আপনার রানিং পেয়ার ইয়েলো রিংনেক আছে, সাতকোলর আছে, চাইলে আর নিতে পারবেন। আচ্ছা এই যে ভাইকে দাঁড়া করে রাখছি, উনি পাখি নিতে আসছে? হ্যাঁ ভাই বগুড়া থেকে আসছে। বগুড়া থেকে আসছে? বগুড়া থেকে রিংনেকের মেল নিতে আসছে। রিংনেকের মেল নিয়ে আসছেন ওনার জন্য? ওনার জন্য আসতেছে আর কি। আসতেছে না? ভাই ভালো আছেন না? ভালো আছি ইনশাআল্লাহ। আপনি কি ওনাকে মাইকটা একটু দেন, উনি কিছু শেয়ার করতে চাইলে বাজারে আসতে কেমন লাগতেছে আপনি বলতে পারেন। আপনি কি কি পালেন বাসায়? আসসালামু আলাইকুম। জি আসসালামু আলাইকুম। আপনি কি কি পালেন বাসায়? আমার রিংনেক টিয়া আছে, জি। তারপরে হলো কোকাটেল আছে। কোকাটেল আছে, জি। বাজরিক আছে কিছু, মানে বাসায় এগুলো সব করে আপনি পালেন? অল্প অল্প করে। আচ্ছা আরে বের কাছ থেকে আজকে রিংনেক নিয়ে জি, যাবেন? আরিফ ভাইয়ের কাছে একটু মেল নিতে আসছি, রিংনেকের মেল নিতে। কি কালারে? হলুদ কালারের। আচ্ছা আমাদের এই মিরপুরের হাট আপনার কেমন লাগে? মিরপুর হাট খুব সুন্দর, অনেক বড় হাট, বিভিন্ন রকমের পাখি ওঠে। জি। তাতে মোটামুটি তার দামও অনেকটা সাশ্রয়ের মধ্যে পাওয়া যায়। আপনি এই হাট সম্পর্কে কিভাবে জানলেন? অনলাইনে? আমরা ইউটিউবের মাধ্যমে আমরা ইউটিউবে, মানে আমাদের কারো না কারো চ্যানেল দেখে আপনি এখানে আসছেন? জি জি, আপনাদের মতো চ্যানেলে দেখে আমরা আসছি। জি মাশাআল্লাহ, অনেক ধন্যবাদ। আপনি ওই আজকে কোকার নিয়ে যাবেন, রিংনেকটা নিয়ে যাবেন, আপনার বাসায় আরেকটা আছে ওটার সাথে জোড়া দিবেন। জি জি মাশাআল্লাহ, আমাদের জন্য দোয়া করবেন। জি অবশ্যই অবশ্যই। আরিফ ভাইকে দেন মাইকটা, আমরা নাম্বারটা নিয়ে নিই। আরিফ ভাই, আরিফ ভাই আপনার নাম্বারটা দিয়ে দেন। ধন্যবাদ ধন্যবাদ। 01717 01717 51 32 52 52 নারায়ণগঞ্জ ফতুল্লাহ। নারায়ণগঞ্জ ফতুল্লাহ। ভাই একটু কথা ছিল, আমার সময় আমি যেখানে কাজ করতেছি এখানে অনেক সময় নেটওয়ার্কের সমস্যা হয়, যার কারণে নাম্বারটা হয়তো বন্ধ দেখাইতে পারে। জি জি, বাট হোয়াটসঅ্যাপে মেসেজ দেওয়া রাখলে পরবর্তী রিপ্লাই পাবেন। রিপ্লাই পাবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ আরিফ ভাই, আসসালামু আলাইকুম।